হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন একটা এক্সপেরিমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করব টর্নেডো জার। তো তার জন্য আমাদের লাগবে একটা জার, এটা গ্লাসের হলে ভালো হয়। তারপর ডিশওয়াশিং লিকুইড, আমি ভিমের এটা নিয়েছি। আপনারা ডিটারজেন্টও ব্যবহার করতে পারবেন, তবে সেটাকে লিকুইডে পরিণত করতে হবে পানি মিশিয়ে। তারপর আর পানি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।